হে বন্ধুরা, আমাদের পৃথিবীর সমগ্র আয়তনের 3 ভাগের 1 ভাগ হলো প্রশান্ত মহাসাগর। বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান হলো প্রশান্ত মহাসাগর। বিশ্বের 5টি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের তীরে আমেরিকা, চীন, উত্তর কোরিয়ার মতো দেশগুলো অবস্থিত হওয়ায় এই সমুদ্র সীমায় সবথেকে বেশি সামরিক নিরাপত্তার ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। পৃথিবীর গভীরতম এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। আজকে অদ্ভুত দেশের এই ভিডিওটিতে জানবো পৃথিবীর সবথেকে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে অনেক তথ্য। তো চলুন শুরু করা যাক। প্রশান্ত মহাসাগরের আয়তন পৃথিবীর সমগ্র স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ 2 ভাগে বিভক্ত। ভূমধ্য রেখা প্রশান্ত মহাসাগরকে উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ভাগ করেছে। উত্তর গোলার্ধে প্রশান্ত মহাসাগর বেরিং সাগরের মধ্যে দিয়ে উত্তর মহাসাগরের সাথে মিলিত হয়েছে। অন্যদিকে দক্ষিণ গোলার্ধে কোফর্নের কাছে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর সম্মিলিত হয়েছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং এই মহাসাগরের পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের অবস্থান। প্রশান্ত মহাসাগরের মোট আয়তন 16,92,00,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আয়তনের প্রায় 32 ভাগ এবং সমস্ত জলভাগের আয়তনের প্রায় 46 ভাগ। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় 14,000 ফুট। পৃথিবীর সবথেকে গভীরতম অংশটি মানে মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম মহাসাগরীয় এলাকায় অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় 35,800 ফুট। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রশান্ত মহাসাগর প্রতি বছর প্রায় 1 সেন্টিমিটার করে সংকুচিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরে প্রায় 25,000 দ্বীপ রয়েছে, যা বাকি 4টি মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়ে অনেক বেশি। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলি মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া এই 3টি অঞ্চলে বিভক্ত। মাইক্রোনেশিয়ার দ্বীপপুঞ্জগুলো তুলনামূলক ক্ষুদ্রাকৃতির। এই দ্বীপগুলির মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ এবং কেরিবাতি অন্যতম। প্রশান্ত মহাসাগরের মেলানেশিয়া দ্বীপগুলির মধ্যে প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপ নিউ গায়ানায় অবস্থিত। এই অঞ্চলের মধ্যে 3জি, ভানুয়াতু, চলমান দ্বীপপুঞ্জ এবং সান্তা ক্রুজ উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল হলো পলিনেশিয়া। 130টির মতো দ্বীপ নিয়ে এই অঞ্চল গঠিত, যা উত্তরে হাওয়াই দ্বীপ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের প্রায় মাঝখানে থাকা এই অঞ্চলের দেশগুলির মধ্যে সামোয়া, টুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ অন্যতম। আপনারা হয়তো সবাই জানেন যে পৃথিবীর প্রায় 95% বাণিজ্য সমুদ্র পথেই সম্পাদিত হয়। সমুদ্র পথে আন্তর্জাতিক পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের ভূমিকা অপরিসীম। উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ও পানামা থেকে এশিয়া পূর্ব উপকূল ও ওশিয়ানিয়া অঞ্চল পর্যন্ত এই মহাসাগরের সুবিস্তৃত সমুদ্রপথ রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এই সমুদ্রপথ সব থেকে বেশি ব্যবহৃত হয়। এই সমুদ্রপথ দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য সম্পন্ন হয়। জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীন প্রশান্ত মহাসাগরকে ব্যবহার করেই মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে। আর এই আন্তর্জাতিক বাণিজ্যের জন্যই প্রশান্ত মহাসাগরের তীরে বহু বৃহৎ বন্দর গড়ে উঠেছে। সিঙ্গাপুর, হংকং, ম্যানিলা, পানামা, ইয়োকোহামা, সিডনি, সান ফ্রান্সিসকো এবং লস অ্যাঞ্জেলেস প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্ববৃহৎ বন্দরগুলির মধ্যে অন্যতম। আর এত বিশাল প্রশান্ত মহাসাগরে বেশ কিছু রহস্যময় বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। আলাস্কা উপসাগর হলো এই মহাসাগরের সব থেকে আশ্চর্যজনক স্থান। আলাস্কা উপসাগরের যে জায়গায় বেরিং সাগর আর প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেখানে এই দুটি জলরাশির পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের জল আর অন্যদিকের জল গাঢ় নীল। খালি চোখে দেখলে মনে হবে দুটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু তাদের জল একে অপরের সাথে মিলিত হচ্ছে না। এর কারণ হলো বেরিং সাগরের হিমবাহ গলা স্বচ্ছ জল প্রশান্ত মহাসাগরের জলের চেয়ে অনেক কম লবণাক্ত। তাই জলের উপাদান ও ঘনত্বের পার্থক্য থাকায় দুটি উৎসের জল সহজে মিশতে পারে না। তবে খালি
খালি চোখে ধরা না পড়লেও এই দুই সাগরের জল যে একেবারেই মেলে না তা কিন্তু নয়। বিভিন্ন সময় সাগর দুটির মিলনের সীমানায় পরিবর্তন দেখা যায়। প্রশান্ত মহাসাগরের আরেকটি রহস্যময় স্থান হলো জাপান ও বনিন দ্বীপের মধ্যবর্তী স্থান ড্রাগন ট্রায়াঙ্গেল। সমুদ্রের যে এলাকায় ড্রাগন ট্রায়াঙ্গেল অবস্থিত তাকে বলা হয় ডেভিল সি বা শয়তানের সাগর। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটে, যেসবের হদিশ পরবর্তীতে আর পাওয়া যায়নি। সম্প্রতি সময়ে প্রশান্ত মহাসাগরে অগ্নুৎপাতের ফলে টোঙ্গা দ্বীপপুঞ্জের কাছে একটি নতুন দ্বীপ তৈরি হয়েছে। স্যাটেলাইট থাকার সুবিধাতে দ্বীপটির সৃষ্টির শুরু থেকেই গঠন পর্যবেক্ষণ করা হচ্ছে। অগ্নুৎপাতের ফলে অতীতে বহু দ্বীপের সৃষ্টি হলেও বিজ্ঞানীদের দাবি এই দ্বীপ নানা কারণেই সবার চেয়ে আলাদা। নতুন এই দ্বীপের পর্যবেক্ষণের মাধ্যমে মঙ্গল গ্রহের ভূমি গঠন সম্পর্কে অনেক অজানা তথ্য পাওয়া যাবে বলে বিজ্ঞানীদের ধারণা। অর্থনৈতিক ও কূটনৈতিক চর্চা শুরু হওয়ার কারণে বিশ্বের প্রায় সব পরাশক্তি সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে, আর এক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের অবস্থান শীর্ষে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো। কৌশলগত কারণেই প্রশান্ত মহাসাগরকে ঘিরে অত্যন্ত কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপপুঞ্জে আমেরিকা বড় ধরনের সামরিক ঘাঁটি তৈরি করেছে, যেখানে প্রায় 14,000 গণবিধ্বংসী অস্ত্র মজুত রয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে প্রস্তুত রয়েছে অত্যাধুনিক সক্রিয় মিসাইল ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র আগামী কয়েক বছরের মধ্যে এই অঞ্চলে অন্তত 250টি যুদ্ধজাহাজ ও বহু নৌসেনা মোতায়েন করতে যাচ্ছে। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরকে ঘিরে পৃথিবীর সব বড় বড় শক্তিশালী দেশগুলির মধ্যে মাঝে মধ্যেই উত্তেজনা তৈরি হয়। আমেরিকার সাথে পাল্টা দিয়ে চীনও এই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা করবার জন্য মরিয়া হয়ে উঠেছে। সাগরের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করে এই অঞ্চলে সামরিক ঘাঁটি গড়ে তুলছে চীন। এছাড়াও সেনকাকু দ্বীপ নিয়ে জাপানের সাথে চীনের বিরোধিতা রয়েছে। আরেকদিকে পরমাণু শক্তিধর উত্তর কোরিয়া গুয়াম দ্বীপের মার্কিন নৌঘাঁটিতে হামলার হুমকি দিয়ে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তায় বড় ধরনের উত্তেজনা তৈরি করেছিল। তবে যাই হোক, উত্তর কোরিয়া থেকে পালানো কিন্তু অসম্ভব। আর এই বিষয়ে ভিডিও খুব তাড়াতাড়ি আকাশ বর্মনে আসতে চলেছে, তাই আকাশ বর্মন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রশান্ত মহাসাগরের দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একটি অনুসন্ধানে দেখা গেছে প্রশান্ত মহাসাগরে 1100 কোটিরও বেশি প্লাস্টিক রয়েছে। 2025 সাল আসতে আসতে এই সংখ্যা 1500 কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এইসব প্লাস্টিক বর্জ্যের 3 ভাগের 1 ভাগ ভূমি থেকে সরাসরি সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক ভয়াবহ পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। যেসব পারমাণবিক পরীক্ষায় তেজস্ক্রিয় বজ্র আমেরিকা অত্যন্ত দায়সারাভাবে ফেলে রেখেছে। ভবিষ্যতে সামান্য কোনো দুর্ঘটনায় এইসব বজ্র যদি উন্মুক্ত হয়, তাহলে তা সমগ্র মানবজাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতি সৃষ্টি করবে। প্রশান্ত মহাসাগরের মতোই নানা ধরনের মানবসৃষ্ট দূষণের শিকার আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর ঘিরে গড়ে ওঠা বিশ্ব বাণিজ্য ও নিরাপত্তা কৌশল সুদৃঢ় করতে গিয়ে মহাসাগরের পরিবেশ ও জৈব বৈচিত্র্য প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক সম্পর্কে বিস্তারিত জানতে হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সর্বশেষে থ্যাঙ্কস ফর ওয়াচিং, স্টে হ্যাপি, স্টে কুল।